আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। আর আমি আপনাদের নতুন পদ্ধতিতে কিছু গান নিয়ে হাজির হয়েছি। আর আমি সবগুলো গানগুলোকে ইন্ট্রোডিউস করে দেখাবো। আর এখানে রয়েছে কিছু বল রয়েছে, কিছু গান রয়েছে এবং কিছু রয়েছে অনেকগুলো বুলেট। আর আমি এই গান এবং বুলেটের সাহায্যে বলগুলোকে আক্রমণ করে দেখাবো। ওখানে রয়েছে 4টি ডিফারেন্ট কালারের সেম বল। আর আমি এখানে রয়েছে একটি বিজ্ঞান, খুব চমৎকার একটি বিজ্ঞান, দেখতে খুব চমৎকার এবং হেভি কালারফুলি। ওয়াও ওয়াও, হেভি পাওয়ারফুল। ওয়াও। আর এই বন্দুকের সাহায্যে আমি এখান থেকে নিব একটি বুলেট। প্রথমে যে বলটা আছে ওটাকে, লেটস গো। ওয়াও, হেভি পাওয়ারফুল গান। ওয়াও, হেভি পাওয়ারফুল গান। এখানে রয়েছে আরও একটি সুন্দর কালারফুলি একটি টয় গান, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয় একটি গান। তার সাথে রয়েছে একটি বুলেট বক্স, দেখতে খুব চমৎকার। ওয়াও ওয়াও, হেভি পাওয়ারফুল একটি গান। এবং এখান থেকে আমি একটি বুলেট নিয়ে আক্রমণ করব হচ্ছে ওই টয়টাকে। ওয়াও, হেভি পাওয়ারফুল গান। এবং এরপরে রয়েছে আরও কিছু বল, আর আমি বলগুলোকে দাঁড়া করাবো ওখানে। ওয়েট। এবার রয়েছে দুটো বল এবং দুটো বলকে আমি দাঁড়া করেছি এবং তার সাথে রয়েছে আরও একটি সুন্দর কালারফুল একটি গান, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। এটার সাথে রয়েছে 5 রাউন্ড ফায়ার বুলেট বক্স, দেখতে খুব চমৎকার। ওয়াও। এটার সাথে আমরা নিব দুটো বুলেট এবং প্রথমে আক্রমণ করব। ওয়াও। পরে আমরা ফায়ার করব হচ্ছে। ওয়াও, হেভি পাওয়ারফুল গান। এবং এরপর রয়েছে এখানে আর কিছু 4টি বল রয়েছে, আমার এই বলগুলোকে দাঁড়া করাবো। ওয়েট। আর আপনাদের মাঝে বাকি রয়েছে দুটো গান ইন্ট্রোডিউস করা বাকি রয়েছে। আর আমি দুটোর জন্য রয়েছে 4টি বল, আর আমি 4টি বল দুটো গান দিয়ে ইন্ট্রোডিউস করে দেখাবো। আর প্রথমে রয়েছে এখানে একটি সুন্দর একটি গান, দেখতে খুব চমৎকার এবং আকর্ষণীয়। আর এটার সাথে রয়েছে আরও খুব আকর্ষণীয় দুটো বুলেট। আমরা হচ্ছে বুলেটগুলোকে নিব। খুব সুন্দর দুটো বুলেট রয়েছে এখানে। প্রথমে একটি বুলেট নিয়ে আমরা এটাকে ফায়ার করব। ওয়াও। ওয়াও, হেভি পাওয়ারফুল টয় গান। এবং আমাদের যে লাস্ট গানটি রয়েছে, খুব আকর্ষণীয় এবং হেভি পাওয়ারফুল একটি গান, দেখতে খুব চমৎকার এবং হেভি পাওয়ারফুলি। এটার জন্য রয়েছে এখান থেকে একটি বুলেট নিব। ওয়াও। এবং এরপর এখান থেকে ওয়াও, হেভি পাওয়ারফুল একটি টয় গান। আসসালামু আলাইকুম।